নমস্কার, সুনন্দাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের চিকেন ক্যাফ্রিয়াল করে দেখাবো। চিকেন ক্যাফ্রিয়াল করতে লাগবে 6টা চিকেন লেগ পিস, 150 গ্রাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন, গোটা জিরে, গোটা গরম মশলা যার মধ্যে আছে তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, দালচিনি, নুন, হলুদ গুঁড়ো, গোলমরিচ, লেবুর রস, সাদা তেল। বাকি উপকরণের পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চেক করে নেবেন। চিকেন লেগ পিসগুলো আমি ভালো করে চিড়ে দেবো যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। চিকেনগুলোকে এবার আমি একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। জিরে, গোলমরিচ আর গরম মশলা, তেজপাতাটা এবার একটু শুকনো খোলায় ভেজে নেব। এবার আমি ভাজা মশলাটা মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যেই আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন, পাতিল গুঁড়ির রস দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। এবার মশলাটা আমি চিকেনের মধ্যে দিয়ে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে আমি এবার 3 ঘন্টা ধরে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। 3 ঘন্টা পর আমি ফিরে এলাম। চিকেনগুলো আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি ফ্রাই করব। এবার চিকেনগুলো দিয়ে দেবো। গ্যাসটা আমি লো ফ্লেমে করে দিচ্ছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকনাটা খুলে আমি চিকেনগুলোকে উল্টে দেবো। চিকেনের উল্টো পিঠটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেনগুলোকে আরেকবার উল্টে দেবো। এবার আমার চিকেন ক্যাফ্রিয়াল রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দেবো।